রাতটা ছিল ঠিক আগের মতোই, আলো আধারের খেলায় মিশে থাকা নিঃশব্দ শহর। সে ফিরছিল স্কুলের কাজ শেষ করে, হাতের ব্যাগে স্বপ্ন, চোখে কিছুটা ক্লান্তি, কিছুটা আশা। কেউ জানতো না এ রাত বদলাবে তার সব কিছু চিরতরই। একটি গলিপথ, ফাঁকা, নীরব, চিরচেনা। তবু সেদিন যেন সময় থেমে গেছিল সেখানে। চারটে ছায়া, হিংস্র, লোভী, জান্ত, বিকৃত, পেছন থেকে ঘিরে ধরেছিল তাকে। না, সে চিৎকার করেনি, পারেনি। গলা চেপে ধরা ভয় তো অনেক বেশি। মাটিতে পড়ে থাকা শরীরটা তখন আর মানুষ নয়, একটা বস্তু যার অস্তিত্ব কেউ মানে না। শরীর রক্তাক্ত, মন অপমানিত, ভাঙা গলায় কাঁদতে পারছিল না সে। নীরব কান্নার ওজন যে অনেক বেশি। তারা চলে গেল, অন্ধকারে গা ঢাকা দিল, তবু সে রয়ে গেল, নিঃশব্দ চিৎকারে গর্জে ওঠা এক আত্মা। চোখে ছিল না জল, ছিল শুধু ফাঁকা শূন্যতা। কে শুনবে তার কথা? কে দেবে তার ক্ষতের বিচার? পুলিশ বলল, রাতে একা বেরোনোর দরকার কি ছিল? ডাক্তারের রিপোর্টে সব স্বাভাবিক। মিডিয়ার হেডলাইন, মেয়েটি সাহসী, লড়ছে। আর সমাজ বলল, চুপ থাকো, মান সম্মান বড় জিনিস। সে চুপ রইল, কারণ তার কণ্ঠস্বর সমাজের কান অবধি পৌঁছয় না। সে আগের মতো হাসে না, আয়নায় নিজেকে দেখলে চমকে ওঠে, রাতে ঘুম আসে না। বারবার ভেসে ওঠে সেই অন্ধকার ছায়াগুলো। প্রেমে বিশ্বাস হারিয়েছে, জীবন থেকে আস্থা সরে গেছে চুপি সারে। তবুও সে বাঁচে। প্রতিদিন নিজেকে টুকরো টুকরো করে জোড়া লাগায়, পড়াশুনো করে, চাকরি খোঁজে, জীবন খুঁজে ফেরে। কারণ বাঁচা মানেই শুধু নিঃশ্বাস নেওয়া নয়, এটা একটা বিদ্রোহ, নীরব প্রতিবাদ। প্রতিটি মুহূর্তে সমাজের মুখে এক চর। আজ সে হাঁটে সেই গলিপথে মাথা উঁচু করে। পাশে পুলিশ নয়, আইন নয়, কেবল নিজের সাহস। কারণ সে জানে প্রতিটি ধর্ষিতা শুধুই এক নির্যাতিতা নয়, সে এক যোদ্ধা। আর নীরব কান্নায় পৃথিবীর বিবেক জেগে ওঠা উচিত। সমাপ্তি নয়, শুরু। এই কবিতা থেমে যায়, কিন্তু গল্প নয়। প্রতিদিন কোথাও না কোথাও জন্ম নিচ্ছে আর এক নীরব কান্না। প্রতিদিন কোথাও না কোথাও জন্ম নিচ্ছে আর এক নীরব কান্না। আর প্রতিবার আমাদের উচিত তাকে কণ্ঠ দেওয়া, কান দেওয়া এবং সাহস দেওয়া। প্রতিদিন কোথাও না কোথাও জন্ম নিচ্ছে আর এক নীরব কান্না।